আজকে আমার নিরামিষ রান্নার মশলাটা নিয়েছি এখানে আদা আর কাঁচা লঙ্কা, আর এখানে একটু জিরে, ধনে আর গোলমরিচ। এই হলো আজকে মশলা। আজটা পুরোপুরি রান্নাটা আজকে নিরামিষ হবে, কোনো পেঁয়াজ রসুন কিছু হবে না। এটা আমি আজকে বেটে নেব। আজ নিরামিষ, আজকে নিরামিষ মশলা আমার বাটা হয়ে গেল। দেখতে পারো তোমরা, পুরোপুরি নিরামিষ, অল্প কটা মশলা দিয়েছি, বেটেছি। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এখানে আমার সয়াবিনটা ভিজিয়ে রাখা, ভিজিয়ে এখানে ঢেলে দিলাম সয়াবিনটা আমি ভিজিয়ে দেবো হালকা। সয়াবিনটা আমি ভেজে দিলাম লাল করে, সয়াবিনটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেবো। আমার তেল গরম হয়ে গেছে, কেন আমার পটল কটা আছে, পটল কটা দিয়ে দেবো। পটলটা লাল হোক, পটলটা আমার লাল হয়ে গেল। আমি পটলটা তুলে নেবো জায়গায়। তেলটা গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে দিলাম। আর এখানে আমি এই কেটে রাখা আলু আর পেঁপে আছে দিয়ে দিলাম। এটা আমি ঢাকা দিয়ে দিলাম। এটা আমার লাল হয়ে গিয়েছে। এখানে আমি হলুদ দিলাম, নুন দিলাম, নুন, এখানে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। কষা হোক আমার রান্নাটা। মোটামুটি ওটা আমার কষা হয়ে গেছে। এখানে আমার পটল আর সয়াবিন ভাজা আছে, এটা আমি দিয়ে দিলাম। আমার তরকারিটা কষা হয়ে গেল। দেখো বন্ধুরা, ভালো লাল করে কষে নিয়েছি তরকারিটা। এবার আমি এর মধ্যে জলটা ঢেলে দিলাম।
আর একটু জল দেবো। এই জল দিয়েছি, এই জলটা একটু শুকোবে, এটা ফুটে একটু অল্প করে সেদ্ধ হবে, ততক্ষণ ঢাকা দিয়ে না সেদ্ধ হোক। এই আজকে আমার রান্না হয়ে গিয়েছে, দেখতে পারো। রান্নাটা তোমার যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই রান্নাটা আলু পটল সয়াবিনের তরকারি রান্নাটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।